একটি বাসাকে কেন্দ্র করে দুই জোড়া খ্রিস্টাল দম্পতির মাঝে শুরু হয় তৃতীয় বিশ্বযুদ্ধ। আবার তাদের মাঝে যোগ দেয় একটি ময়না পাখি এবং একটি ফ্লিপকার পাখি। পুরো ঘটনাটি জানতে আমাদের কিছুটা পিছনে যেতে হবে। একটি ডিম পাড়া উপযোগী বাসার সন্ধানে বেশ কয়েকদিন ধরে এদিক ওদিক ঘুরে বেড়ানোর পর একটি সুন্দর ও উপযুক্ত বাসার সন্ধান পায় এই পুরুষ খ্রিস্টাল পাখিটি। প্রথমে সে বাসায় ঢুকে একটু পর্যবেক্ষণ করে নিচ্ছে বাসাটি। কিছুক্ষণ পর বাসার বাইরেও সে পর্যবেক্ষণ করে নিল, কারণ তার স্ত্রী কিছুদিনের মধ্যেই ডিম পাড়তে বসবে। বাসাটি পর্যবেক্ষণ শেষ হলে সে বেরিয়ে পড়ে স্ত্রী পাখিটিকে ডেকে আনার জন্য। হ্যাঁ, তাদের দুজনেরই এই বাসাটি পছন্দ হয়েছে। তারা এই বাসাটিতেই তাদের বংশবিস্তার করার অর্থাৎ সংসার বাঁধার সিদ্ধান্তে পৌঁছায়। স্ত্রী ওই খ্রিস্টাল পাখিটি একটি ইঁদুর শিকার করে নিয়ে আসে তাদের দুজনের জন্য, কিন্তু এরই মধ্যে আরও একটি পুরুষ খ্রিস্টাল পাখি চলে আসে এই বাসাটি দখল নিতে, যা একেবারেই পছন্দ হয়নি পুরুষ পাখিটির। তাই তো সে এভাবেই পুরুষ পাখিটিকে তাড়িয়ে দেয়। কিন্তু খ্রিস্টাল দম্পতির অনুপস্থিতিতে এই পুরুষ পাখিটি এভাবে বাসায় ঢুকে পড়ে বাসাটি দখল নিতে। কিন্তু তা দেখতে পেয়ে মুহূর্তের মধ্যেই ওই খ্রিস্টাল পাখিটি হামলা করে বসে এই পাখিটির উপর। এরপর শুরু হয় তুমুল ঝগড়া। কিন্তু অসহায় ওই পুরুষ খ্রিস্টাল পাখিটি তার সাথে পেরে ওঠে না। মারামারির এক পর্যায়ে মুখে করে খাবার নিয়ে ফিরে স্ত্রী খ্রিস্টাল পাখিটি। সে এমন একটি ভাব নিয়ে বসে আছে যেন সবকিছুই ঠিকঠাক আছে। তবে কিছুক্ষণ পর স্ত্রী পাখিটি এভাবেই তার পুরুষ পাখিটিকে ঠুকিয়ে অন্য পুরুষ পাখিটিকে ছেড়ে দিতে বলে, কিন্তু সে তো ছাড়ার পাত্র নয়। শেষমেশ অসহায় খ্রিস্টাল পাখিটি মারধর খেয়ে পালিয়ে যায়। কিন্তু সে তার সব রাগ পুষে রাখে তার মনে। তাই তো সে বারবার ওই খ্রিস্টাল পাখির বাসায় তাদের ক্ষতি করতে হামলা দিতে আসে, যা আপনারা ভিডিও শেষেই দেখতে পাবেন। যাই হোক, সব ঝগড়া বিবাদ মিটমাট করে স্ত্রী খ্রিস্টাল পাখিটি ডিম পাড়তে বসে। ডিম পাড়তে বসার দুদিনের মাথায় সে একটি ডিম পাড়ে, কিন্তু এরই মধ্যে আবারও হাজির হয় দুষ্ট ওই পুরুষ খ্রিস্টাল পাখিটি। সে মূলত এই বাসাটি দখল নিতে আসেনি, সে এই খ্রিস্টাল দম্পতির ক্ষতি করতে এসেছিল। তবে স্ত্রী খ্রিস্টাল পাখিটির তাড়া খেয়ে সে পালিয়ে যায়। এভাবেই স্ত্রী খ্রিস্টাল পাখিটি প্রায় 5 থেকে 7 দিনের মাথায় মোটমাট 5টি ডিম পাড়া সম্পূর্ণ করে। আর স্ত্রী পাখিটি ডিম পাড়তে বসায় পুরুষ পাখিটি তার স্ত্রীর জন্য খাবার সংগ্রহ করে নিয়ে আসত, যেন স্ত্রী পাখিটির ডিম পাড়তে কোনো অসুবিধে না হয়। 5টি ডিম পাড়া সম্পূর্ণ হলে স্ত্রী পাখিটি যায় খাবারের সন্ধানে, আর ডিমগুলোর দায়িত্ব দিয়ে যায় পুরুষ পাখিটিকে। তবে খাবার সংগ্রহ করে যখন স্ত্রী পাখিটি আবারও ঘরে ফিরে, পুরুষ পাখিটি তা দেওয়া থেকে উঠে আবারও বেরিয়ে পড়ে। এরই মধ্যে স্ত্রী পাখিটি তার শেষ এবং 6 নম্বর ডিমটি পাড়া সম্পূর্ণ করে। এরপর থেকে খ্রিস্টাল দম্পতি পালাক্রমে তাদের ডিমগুলোতে তা দিয়ে যায়। দিনের কিছুটা অংশ পুরুষ পাখিটি আর কিছুটা অংশ স্ত্রী পাখিটি ডিমগুলোতে তা দেয়, আর মাঝখানের সময়গুলোতে তারা পালাক্রমে আহার সংগ্রহ করে আনে। খ্রিস্টাল দম্পতি টানা 18 দিন ডিমগুলোতে তা দেওয়ার পর তাদের একটি ডিম ফুটে জন্ম নেয় ছোট্ট একটি সাদা রঙের ফুটফুটে ছানা। এভাবেই 2-3 দিনের মাথায় তাদের আরো 2টো ডিম ফুটে আরো 2টো ছানার জন্ম হয়। দেখতে দেখতে 20 থেকে 22 দিন পর তাদের সবগুলো ডিম ফুটে বেরিয়ে আসে 6টি খ্রিস্টাল দম্পতির ছানা। ছানাগুলো ডিম ফুটে বেরিয়ে আসার পর থেকে খ্রিস্টাল দম্পতি ছানাগুলোর জন্য পালাক্রমে আহার সংগ্রহ করে নিয়ে আসে। ছানাগুলো এখনো অনেক ছোট, তাই তো মা পাখিটি ছিঁড়ে ছিঁড়ে ছানাগুলোকে খাবার খাইয়ে দিচ্ছে। 5-7 দিনের মাথায় ছোট্ট ওই ছানাগুলো এখন বেশ কিছুটা বড় হয়েছে। কিন্তু পুরুষ ওই খ্রিস্টাল পাখিটি আবারও এই খ্রিস্টাল দম্পতির বাসায় হামলা দিতে আসে। সে রীতিমতো তাদের বাসায় জোর করে ঢুকে পড়ে, কিন্তু এই খ্রিস্টাল দম্পতি তাকে তাড়িয়ে দিয়ে তাদের ছানাগুলোকে রক্ষা করতে সক্ষম হয়। মূলত এই দুষ্ট খ্রিস্টাল পাখিটি একটি বাসার সন্ধানে এভাবেই ঘুরে বেড়াচ্ছে, কারণ তার স্ত্রী পাখিটির ডিম পাড়ার সময় যে প্রায় ঘনিয়ে এসেছে। কিন্তু সে এই খ্রিস্টাল দম্পতির বাসায় কেন বারবার আক্রমণ করে সেটা তো কেবল তারই জানা।
পরবর্তীতে সে একটি কালো রঙের ময়না পাখির বাসা দখল নিতে যায়, যেখানে ময়না পাখিটি ডিম পাড়তে বসেছিল। সে বাসায় ঢুকেই ময়না পাখিটির সাথে রীতিমতো মারামারি শুরু করে। আর ময়না পাখিটিও বেশ কিছুক্ষণ হিংস্র এই ক্রিস্টাল পাখির সাথে ঝগড়াঝাটি করে শেষমেশ না পেরে পালিয়ে যায়। এরপরই বাসাটি দখল নিতে আসে আরও একটি ফ্লিপকার পাখি, কিন্তু শেষমেশ ক্রিস্টাল পাখি এই পাখিটিকেও তাড়িয়ে দিয়ে পুরোপুরি দখল নিয়ে নেয় এই বাসাটি। এখন সে ওই ক্রিস্টাল দম্পতির মতোই এখানেই তার স্ত্রীকে নিয়ে সুখে সংসার বাঁধবে। এদিকে ওই ছানাগুলোর বয়স এখন প্রায় 10 থেকে 12 দিন। তারা এখন বেশ বড় হয়েছে। বড় হওয়ার সাথে সাথে তাদের খাবারের চাহিদাটাও অনেক বৃদ্ধি পেয়েছে। তাই তো ক্রিস্টাল দম্পতি ছানাগুলোর খাবারের চাহিদা মেটানোর জন্য বেশিরভাগ সময়ই বাসার বাহিরে কাটিয়ে দেয়। তেমন একদিন তারা দুজনেই দুদিকে বেরিয়ে পড়ে খাবারের সন্ধানে। আর স্ত্রী পাখিটি দেখতে পায় একটি সারস পাখি বসে বসে তার ডিমগুলোতে তা দিচ্ছিল। সে যখন সারস পাখির বাসায় আক্রমণ করে তার ডিমগুলো চুরি করতে যায়, ঠিক তখনই মা সারস পাখিটি এভাবেই স্ত্রী ওই ক্রিস্টাল পাখিটিকে তার লম্বা ধারালো ঠোঁট দিয়ে মারধর শুরু করে। কিছুক্ষণ উত্তম মধ্যম খাওয়ার পর সারস পাখিটির কবল থেকে নিজেকে রেহাই করে সে পালিয়ে আসে। সে ছানাদের জন্য খাবার সংগ্রহ না করেই বাসার দিকে ফিরছিল। আর ঠিক তখনই সে দেখতে পায় একটি কাক তার বাসার আশেপাশে ঘুরি করছে। এই দেখে ক্রিস্টাল পাখিটি খুবই রেগে যায়। আর সে ছানার জন্য খাবার সংগ্রহ করতে না পারা এবং সারস পাখি থেকে উত্তম মধ্যম খাওয়ার পর পুরো রাগটাই ঢেলে দেয় এই অসহায় কাকটির উপর। কাকটিকে আক্রমণ করার এক পর্যায়ে ক্রিস্টাল পাখিটি কাকটির চোখে তার ধারালো নখ ঢুকিয়ে তাকে হত্যা করে। কাকটিকে মেরে ফেলার পর সে মৃত ওই কাকটিকে এইভাবেই খুবলে ধরে উড়ে চলে যায় তার সন্তানদের খাবারের চাহিদা মেটাতে। 5 থেকে 7 দিন পর ছানাগুলোর গায়ে ধূসর রঙের পালক গজাতে শুরু করে। এর 10 থেকে 12 দিনের মাথায় ছানাগুলোর গায়ে তাদের বাবা মার মতোই পুরোপুরি পালক গজিয়ে যায়। আর তারা এইভাবেই ঘরের মুখে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করে কখন তাদের বাবা মা তাদের জন্য খাবার নিয়ে আসবে। 6-7 দিন পর ছানাগুলো এখন দৌড়িয়ে তাদের বাবা মার মতোই বড় হয়ে গেছে। আর কয়েকদিন পরই তারা এই বাসাটি ছেড়ে উড়ে চলে যাবে তাদের বাবা মাকে ছেড়ে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এমনই আরো নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। ধন্যবাদ।